আমার বাড়ি হলি বাবাজি দিনাজপুর জেলা। তো ওই বুড়া বসে ওই গামছা আর কয়েকজনের শাড়ি বিক্রি করে বেড়াচ্ছে বাজি। কি করবো, ছয়টা বিয়া করছো, ছয়টা বহু, একটা বউ দেখবো পারে না বাজি। কি করবো আর, তোরা সবাই জানেন এই দেশের শত্রু হলি নেতা আর ঘরের শত্রু হলি বেটা। কি করবো, এই বুড়া বসে গামছা আর শাড়ি বিক্রি করে বেড়াচ্ছ আর কি। ও যে পারি পাশে এই লোকের মুখে শুনছু নাকি একটা শখের বাজার লাগিছে। এই শখের বাজারে যাবো আর কি, এই ফুটপাতে বিক্রি করবো আর কি। আমি আগে ফিরে হলাম, আমি শুনেছি কোম্পানির সাথে একটা মধুকুণ্ডল বন পরিষ্কার করে সেখানে নাকি শখের বাজার। তাই হোলসেল করে জানিয়েছে এই বাজারে যদি মাল না বিক্রি হয় তাহলে সদাগর মশাই উচিত মূল্য দিয়ে খরিদ করে দেবে, তাহলে দেরি করবো না। আমি মধু এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এটাই মনে হচ্ছে বাজার, এই বাজারে অনেক লোকের সমাগম। চাচা কি আছে তোমার কাছে? আর কহো না বাজি, এই কয়েকটা গামছা আছে আর কয়েকটা শাড়ি আছে বাজি। ঠিক আছে, এটাই বাজার, এখানেই বাজার। এটাই বাজার, আমি এই দিকে বসবো। ঠিক আছে বাজি, ঠিক আছে। এই যে কুচিয়া রঙের গামছা মাগে কচ্চে বড়টা মেলা রে, এই যে কুচিয়া রঙের গামছা লোকে ভিড়ি সত্যি। হ্যাঁ বল, আমরা মধ্যে বাজারে চলে এসেছি তাই না? এটাই বাজার। আরে গাড়ির উপরে কি আছে রেগলা দেখতে হবে নাকি আমাদের? কি আরো কিছু আছে নাকি ওর মধ্যে কে জানে? এই চল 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 করে মনে। আরে প্রিয় বন্ধু, কোন দিকে যে কি আছে কিছুই তো বুঝতে পারছি না। আছেন দাদা দিদি, আছেন আমার কাছে মালা আছে, আয়না আছে, আয়না দিদি শুই, ওই যে আয়না দিদি শুই, এই দাঁড়া তো আমার কাছে অনেক কিছু আছে। লোকটার ভাষা কত খারাপ, আমাকে বলছে দেখে আয়না তুই, আয়না তুই, তাও ধরে লাগাবেন। আয় তুলকানি বলেন, আমার কাছে ওষুধ মলম অনেক কিছু আছে। এগুলা কি বললে? কি কি হলো? কি বললা কিছুক্ষণ আগে? কি বলেছি? আমার সুতার লোক নাই। আরে ওই কথা তো বলছি না, তাহলে আমার কাছে আয়না আছে, সুই আছে, ওইটাই একসঙ্গে আমি বলছি আয়না দিদি সুই। ভালো করে কথা বলবা। ভালো মানে খারাপ বলেছি? বকলু চলিব জানো সত্যি রে, ভুলটা তো তার, ভুলটা হলো তোর। আয়ো তুমি বলছো
আমার মন বইগাতে বাজার দেখি ওই আমার মন বইগাতে তোমায় দেখি আমার পিছনে কি চাটলা তুমি কি ছিল আমার পিছনে কিছু নাই এই তুই জানি মানে তোর মা মুখ কালকা মামা কইছিল ওই সম্পর্ক তুই মন না দিন ছড়ি হবু হ্যাঁ কি হয়েছে আর কি ছোয়াল যাত বেটি ছোয়াল যাত ধনী আর পাক বাটো আর টাটো বেটি ছোয়াল যাত ধনী আর পাক বাটো আর চাটো মার তো খাওনি ও তুমি ভুলে গেছো না কেন পাঁচে পুকুরে মেলার কথা মনে নাই কি হচ্ছে পাঁচে পুকুরে মেলাতে মেয়ে ছেলেগুলো যে পেচ্ছাপ করতে গিয়েছিল হ্যাঁ আর ওখানে তোমাকে কেমন পে দিয়েছিল মারেনি ওরা পেচ্ছাপ করবা গিয়েছিল আমি কোকে তো আমার ভিজা মাটি গেল না মুখ দাও তুমি উঁচু করি বুঝছো কেমন পিটিয়েছিল ওটা মাছল মুখ তেল সেবা কইছিল তেল সেবা এইটা মনে রেখো এখানেও তেল সেবা পড়বে তোমার সখি আমরা ওই শাড়ি নেব এই যে তুমি তো বললা আমার তুমি কি হবে নাতির ছুরি
আমি তোমার নাতিন ছুরি না আচ্ছা তোমার কাছে কি আছে গো কই শাড়ি এই যে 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 এই ভালো শাড়ি দেখো খুব ভালো মানাবি হ্যাঁ খুব ভালো মানাবি গো আমাকে কেমন লাগছে এই শাড়িটা খুব ভালো মানাবি ভালো খুব ভালো মানাবি ভালো মানাবি কথা বলতে দাও লিবে লিবে আচ্ছা এটা এটা শাড়ির নাম কি গো এই শাড়ির নাম হ্যাঁ এই শাড়ির নাম হবে বাবু ধাক্কা কেমন করে এই শাড়ি পরে যদি পথে পথে ঘুরেন বাবুরা নিজে নিজে ধাক্কা লাগাবে আই শক্তি আই আচ্ছা এটা বাবু ধাক্কা তো আমাকে এরকম ধাক্কা দিয়ে ফেলে দিতে হবে না মোরা ধাক্কা দিয়ে ফেলে মাকে ফেলে দিলাম সবার আগাতে আরে দেখি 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 না এটার দাম কত গো এটা 203 203 তাক হ্যাঁ 203 203 কেমন করে হয় লে ফেলে ও শাড়িটার দামে হলি 203 ও শাড়ির দাম 203 টাকা হ্যাঁ 3 টাকা 3 আচ্ছা আমরা নেব নেব ওরে শাড়ি লেখো তুমি সখি ও গো শাড়ি লেখো তুমি সখি আমি দিব তোরে তোমার পিতা সদা করব সখি মুক্ত কাছর কারি তোমার পিতা সদা করব চারি ধারু চারি ধারু কুমার চারি ধারু চারি ধারু কুমার তারে গাও লাগিয়া আমার কাছে আছে করি তো আমি রব কি লাগিয়া আমার কাছে আছে করি তো আরে কেমন তোমার মাতা পিতা কেমন তোমার মাতা পিতা কেমন তোমার হিয়া তোমার মতো তোমার প্রেম আমি বলতাম তারে বিয়া তোমার মতো আমার মাতা পিতা ধন্য আমার কি তোমার মতো মেয়ে পেলে গো সখি হৃদয় আমার দিহা তোমার মতো মেয়ে পেলে গো মেয়ে ছেলে দেখো নি ও মেয়ে ছেলে দেখলে তোমাদের নাকের মধ্যে মহক লাগে না ওই কেন কেন এই বাজারে তুমি যে এই মতন করছো হ্যাঁ এটা কিসের জন্য কেন কেন করবা বাজারের মধ্যে শুধু তোমাদেরই অধিকার আমাদের কোনো অধিকার নেই ওই যে গায়ে হাত দিয়ে আমার ওই খেলার মধ্যে ভুল লেগেছে গায়ে এ ভাই এদিকে ছড় ছড়